সালামু আলাইকুম। আমি শিশু চর্মরোগে বিশেষ অভিজ্ঞ ডক্টর রমজান আলী। শীতকালে ঠান্ডা, কাশি শিশুদের জন্য খুবই সাধারণ সমস্যা। আজ আমি আপনাদের বলবো কেন শিশুদের ঠান্ডা, কাশি ও সর্দি এত বেশি শীতকালে লাগে এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায় এবং এটার সহজ সমাধান কি। প্রথমে আমরা জানব কেন ঠান্ডা কাশি বেশি হয় শীতকালে। কারণ শীতে ভাইরাস যেরকম রাইনো ভাইরাস বেশি অ্যাক্টিভ বা সক্রিয় হিসেবে কাজ করে। শীতকালে হঠাৎ তাপমাত্রার চেঞ্জ হওয়ার কারণে ঠান্ডা কাশি বেশি হয়। তাছাড়া ধুলা, বালি, ধোঁয়া এবং ঠান্ডা বাতাসের কারণে ঠান্ডা কাশি বেশি হয় বাচ্চাদের। এই ঠান্ডার লক্ষণগুলি কি নিয়ে আসবে বাচ্চাদের। এখন আমি বলবো ঠান্ডার লক্ষণগুলি কি কি। বাচ্চারা ঠান্ডার লক্ষণগুলি এখন আমি বলবো ঠান্ডার লক্ষণগুলো কি কি। সর্দি বা নাক দিয়ে পানি পড়বে, বাচ্চাদের গলা ব্যথা করবে, কান্নাকাটি করবে, এমনকি নাক বন্ধ থাকবে। কাশির লক্ষণ কি? শুকনো কাশি বা বুকে কফ জমা থাকবে, রাতে বেশি কাশি হবে। অন্য সমস্যার মধ্যে যদি আমি বলি, তার হালকা জ্বর থাকবে ও খাওয়ার ইচ্ছা কমে যাবে, খেতে চাবে না। তাহলে এটা প্রতিরোধের উপায় কি? প্রথমে পোশাক, শিশুদের গরম জামা কাপড় পরাতে হবে। মাথা, হাত ও পায়ের সঠিকভাবে যত্ন নিতে হবে। তাছাড়া বাচ্চাকে অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। শিশুকে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা, লেবু ও ফলের রস খাওয়াবেন। অবশ্যই শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখবেন। এরকম শিশুকে ধুলাবালি হতে অবশ্যই দূরে রাখবেন। সঠিকভাবে তার হাত পা ধোয়া শেখাবেন। এখন আমি বলবো ঠান্ডা কাশি যদি হয় তাহলে আমরা কি করব। শিশুকে গরম পানি খেতে দিবেন। যদি 1 বছরের বেশি বয়স হয় শিশুর, তাহলে শিশুদের মধু ও আদা দিয়ে হালকা গরম পানি খেতে দিন এবং নাকের চারপাশে আপনি ভেজলিন ব্যবহার করতে দিন। শিশুকে অবশ্যই পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম অবশ্যই নিশ্চিত করুন। তবে ডাক্তারের পর তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ড্রাগ শিশুকে দিবেন না। এখন আমরা জানবো তাহলে ডক্টর কখন দেখাবেন। এখন যদি শিশুর ঠান্ডা বা কাশি 7 দিনের বেশি সময় হয়ে যায়, তাহলে ডক্টরকে দেখাতে হবে। শিশুর যদি শ্বাসকষ্ট হয়, তখন ডাক্তারের কাছে যেতে হবে। এমনকি শিশু যদি খুব উইক হয়ে যায়, অর্থাৎ দুর্বল যদি হয়ে যায়, তাহলে ডক্টর দেখাতে হবে। শিশু যদি হাই ফিভার থাকে, প্রচণ্ড পরিমাণে জ্বর, তাহলে ডক্টর দেখাতে হবে। এমনকি শিশু খাওয়া দাওয়া যদি বন্ধ করে দেয়, খেতে চায় না, খাওয়া বন্ধ করে দিচ্ছে, তখনও ডক্টর দেখাতে হবে। শীতকালে শীতকালে ঠান্ডা কাশি প্রতিরোধের জন্য সামান্য সতর্কতাই কিন্তু যথেষ্ট। আজকে যে টিপসগুলি আপনাদেরকে আমি দিলাম, আশা করি আপনাদের শিশু ঠান্ডা কাশি থেকে দূরে থাকবে এবং আপনার শিশু সুস্থ থাকবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।